আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনারা কিভাবে ইমোতে রিংটোন পরিবর্তন করবেন। তো আমরা সাধারণত জানি যে একজন কল দিলে সবার ফোনে ওই একই রিংটোন বেজে ওঠে। তো বন্ধুরা, এটা ধারণা ভুল। আপনাদের রিংটোন আছে, সেখানে আপনার পছন্দ মতো যে কোনো রিংটোন সেভ করতে পারবেন। এটাই ইমোর পার্সোনাল রিংটোন। তো আমাদের শুনে হয়তো অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নেই। সরাসরি আজকে দেখে নিন কীভাবে পরিবর্তন করতে হয়। তো বন্ধুরা, তার আগে বলে নেই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন দেখতেছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে সবার আগে ভিডিও আপনার কাছে চলে আসে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলে নতুন কিছু শিখতে পারবেন। তো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব ইমোতে। আমি সরাসরি ইমো অ্যাপসটির ভিতরে ঢুকে গেলাম। এটা হলো আমার ইমো অ্যাপস। তো ঠিক আছে, এখান থেকে যে কাজটি করতে হবে, আমার যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল পিকচার আইকন, জাস্ট তার উপরে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে বন্ধুরা। এই সেটিংস নামের উপরে জাস্ট আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, ফাংশন, প্রাইভেসি, স্টোরেজ অ্যান্ড ডাটা, ল্যাঙ্গুয়েজ, অ্যাকাউন্ট সিকিউরিটি অ্যান্ড অ্যাবাউট। তার মধ্যে আমরা যেখানে চলে যাব সেটা হচ্ছে একদম নোটিফিকেশন বার। ঠিক আছে, তো আমরা সরাসরি নোটিফিকেশন বারে চলে যাচ্ছি। নোটিফিকেশন বারে চলে আসার পরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ নামের একটা অপশন আছে, মেসেজ অপশন। এখানে এসে আপনারা রিংটোন সেট করতে পারবেন। মেসেজের রিংটোন কীরকম, মেসেজের রিংটোন কেউ যদি আপনাকে মেসেজ পাঠায় তাহলে মেসেজের রিংটোন এগুলো আপনারা সেট করতে পারবেন। স্টাইল আছে, এটা সাধারণত আমরা এইটা ব্যবহার করি। তাছাড়া অনেক রিংটোন আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক আছে। দেখতে পাচ্ছেন অনেক রিংটোন আছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেব। আমি এটাই সেভ করলাম, এটা ওকে করে দিলাম। ঠিক আছে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আসব। বেরিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বিগ গ্রুপ নামের একটা অপশন আছে, এটা আমরা অ্যালাউ করে দেব না, এখানে কোনো কাজ করব না। আমরা সরাসরি এখন চলে যাব কলস। ঠিক আছে, যে কলস নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ডিফিকাল্ট রিংটোন। ঠিক আছে, জাস্ট এর উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সাধারণত এইটা ব্যবহার করি। ঠিক আছে, তো আমাদের কিন্তু এটা ভালো লাগে না। ঠিক আছে, সবার ফোনে যদি একই বাজে তাহলে তো সত্যি শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে। তো এখান থেকে যে কাজটি করতে হবে, সরাসরি এখানে গিয়ে এখান থেকে আপনার যে কোনো একটা রিংটোন সেভ করে নিতে হবে। শোনাচ্ছি আমি। আমি একটা সেভ করে দিলাম। তো দেখলেন এখানে কিন্তু সেভ হয়ে গেল। ঠিক আছে, তারপর কলার টিউন, এখানে এসে আপনারা যদি কেউ যদি আপনাকে ফোন দেয়, কত সময় গান বাজে। ঠিক আছে, আপনারা সাধারণ ফোনে যদি ফোন দেন তাহলে কিন্তু গান বাজে। তা ঠিক এরকম ইমোতেও আছে। আপনি যদি ইমোতে ফোন দেন তাহলে এখান থেকে যে কোনো একটা সং সিলেক্ট করে লাইকি ইনস্টল করতে বলে। তো ঠিক আছে, লাইকিটা আমার ইনস্টল করা নেই। তো এখান থেকে লাইকি আপনারা ইনস্টল করে এখানে জাস্ট এর উপরে টাচ করে ওকে করে দিই, ইনশাল্লাহ এখানে আপনার কলার টিউনটা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত পেলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে